আজকে আমি স্লাইম বানাবো। তো স্লাইম বানানোর জন্য প্রথমে আমাকে একটা ক্লে নিয়ে নিতে হবে। ক্লে নেওয়ার পর ওটার মধ্যে আমরা পানি দিয়ে তারপর ভিডিওতে যেরকম দেখাচ্ছে সেরকমভাবেই আমরা ভালোভাবে এটাকে ভক্তা করে নেবো। আই মিন টিপি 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 এরকম করে ফেলবো ভিডিওতে যেরকম দেখাচ্ছে সেরকম। তো সেরকম করার পরে ওই বাটিটাকে আমরা ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নেব। তারপর হাত দিয়ে লাগিয়ে দেখলাম হ্যাঁ আমার হাতে জল লাগেনি, তার মানে বাটিটা শুকনো হয়ে গেছে। তারপর আমরা ওই ভিজা ক্লের মধ্যে দিয়ে দেবো শেভিং ফোম। আমার কাছে শেভিং ফোম আনার জন্য কিছুই ছিল না, তাই আমি হাতে করে নিয়ে আসলাম। তারপর ভালোভাবে আমি শেভিং ফোম আর ভিজা ক্লের মিশ্রণটা ভালোভাবে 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 মিশাতে থাকবো। ভিডিওতে যেরকম দেখাচ্ছে সেরকমভাবে শুধু মিশাতেই থাকবো মিশাতেই থাকবো মিশাতেই থাকবো মিশাতেই থাকবো মিশাতেই থাকবো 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 মিক্স করতেই আসি মিক্স করতেই আসি। তো মিক্স করতে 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 করতেই আসি। ঢুকলে তো স্লাইম হওয়ার নামই নিচ্ছে না। তারপর ওটার মধ্যে আমি পাউডার দিয়ে দিলাম। পাউডার একটু বেশি পড়ে গেছে, তোমরা কম দিলে তোমাদের স্লাইম হয়ে যাবে। আর আমি তো বললাম পাউডার বেশি দিয়ে ফেললাম। তারপরে পাউডার আর পুরাটা মিশিয়ে করে দিলাম। তারপর দেখলাম হায় রে হায়, আমার পুরো প্লেটটা হয়ে গেছে পুরো ফোম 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 হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কিরকম ফোম ফোম হয়ে গেছে। তারপর ওটার মধ্যে আবারও পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এবার বলি আহারে বেশি পানি দিয়ে ফেলছি, এবার আবার পাউডার ঢালতে হবে। বেশি পানি না দিলে তো আমার পুরো স্লাইমটা হয়েই যেত, কিন্তু এখন বেশি পানি দিয়ে ফেলছি যেটা পুরো নরম হয়ে গেছে। তাই ভাবলাম ক্লেটা তো অনেক নরমই হবে, তাই এটাকে ভালোভাবে জলে ডুবিয়ে টিপতে থাকি টিপতে থাকি টিপতেই থাকি টিপতেই থাকি টিপতেই আসি খালি। দেখো এরকমভাবে এটাকে ভক্ত বানিয়ে ফেলতেছি। ভিডিওতে যেরকম দেখা যায় তোমারও যদি আমার মতো অবস্থা হয় তাহলে এরকমই করবে। এরপর ওই বাটির জলটা আমি ঢেলে দিলাম বেসিনে, তারপর পাউডার দিলাম। দেখলে পাউডারের সাথে মিক্স করে নিলাম প্লেটটা। তারপর আমার স্লাইম হয়ে গেল। দেখতেই পাচ্ছ আমার অনেক সুন্দর স্লাইম হয়েছে। তোমরাও ট্রাই করতে পারো একটা। এটা আমি নিজের বুদ্ধি দিয়েই করেছি, অন্য কারো কপি করি নাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।